হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আজকে আবার একটা নতুন ভিডিও বানাচ্ছি। দেখো, ভিডিওটা অবশ্যই চ্যালেঞ্জ ভিডিও আর তোমাদের রিকোয়েস্টেও ভিডিও। আর ভিডিওটা কিন্তু আজকে একটু অন্যরকম। দেখো, আমি কিচেনে চলে এসেছি, দেখে বুঝতে পারছো। এই দেখো আমাদের রান্নাঘর। হ্যাঁ, তুমি বসো বাবু। তো দেখতেই পাচ্ছ আমি কিচেনে চলে এসেছি। আজকের ভিডিওটা কি তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো বন্ধুরা। তো আমি বলে দিচ্ছি, স্পাইসি ফুড কিচেন অ্যান্ড সিঙ্গিং, মানে এই রান্না করতে হবে, মশলাদার কিছু একটা রান্না করতে হবে আর আমাকে হাঁচি দিতে হবে। তো সেটাই আজকে আমি করব আর তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটা একটু অন্যরকম, আর অন্যদিন তো অন্যরকম ভিডিও মানে বানায়, আজকে একটু অন্যরকম। তোমরা দেখতে থাকো, খুব এনজয় লাগবে ভিডিওটা। তো চলো, আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা যারা আছো, তাহলে আমি যে সব ভিডিও প্রথম দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পাবে। তো চলো স্টার্ট করি। আর বেশি বকবক করবো না, অনেকক্ষণ ধরে বকবক করছি। তো চলো স্টার্ট করি। তো প্রথমে আমি এরকম গ্যাসটা ধরিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়েছি এই দেখো শুকনো লঙ্কা, হালকা করে একটু সরষের তেল দিয়ে নিচ্ছি। এবার এই লঙ্কাগুলোকে আমি ভাজবো। রান্না করে করে বন্ধুরা মানে মশলার গন্ধে এখন আর কিছুই হয় না, মানে কোনো হাঁচিই আসে না। তো তার জন্য ভাবলাম একমাত্র শুকনো লঙ্কা, মানে এটাও তো একটা মশলাদার জিনিস, এই শুকনো লঙ্কাতেই হাঁচি আসবে। তো তার জন্যই এই ভাবলাম যে এই শুকনো লঙ্কাটা ভাজবো, তাই হাঁচিটা হবে। এর গন্ধ কিন্তু বিখ্যাত, দূর থেকেও হাঁচি হয়ে যাবে, তাই কাছে দেখে তো হবে। দেখতে থাকো তোমরা। বন্ধুরা, আর তোমাদের যদি কোনো নতুন রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার ব্লগ ভিডিও, রেসিপি, অনেক ধরনের রেসিপি এই চ্যানেলে দেওয়া আছে, প্লিজ তোমরা সেগুলোও দেখো। একটু ভালো না লাগলেও একটু কষ্ট করে দেখো, আশা করছি ভালো লাগবে। দেখতে দেখতেই ভালো লাগবে। সব রকম ভিডিও দেখতে হয়, একরকম না। দেখে একটু কমেন্ট করে জানাও যে ওই ধরনের ভিডিও তোমরা দেখতে চাও কি, তাহলে সেগুলোও আমি বানাবো। তোমরা যেটা দেখতে চাও সেটাই বানাবো, কারণ তোমরাই তো সব আমাদের। তোমরা না দেখলে তোমরা ভিডিও বানানো বৃথা হয়ে যায়। তো তোমরা প্লিজ রিকোয়েস্ট করো কি ধরনের ভিডিও দেখতে চাও। বাবু তুমি চলে যাও, এখানে চলে যাও, হাঁচি হবে, চলে যাও। না না, স্বামী আছে ওখানে, যাও। না না, যাও। না না, হ্যাঁ রান্না করছি, যাও। তোমার হ্যাঁ, যাও যাও, তুমি চলে যাও। তো দেখো ভাজা প্রায় হয়ে গেছে আর একসাথে শুরু হয়ে গেছে আমার কাশি হচ্ছে। কাশি হচ্ছে এবার। বাবু তুমি চলে যাও।
কেসে কেসে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে দেখো। লঙ্কাগুলো দেখো কেমন পুরাটা হয়ে গেছে, পুরো তার সেই পুরো হাঁচি কাশি সব হয়ে যাচ্ছে। তুমি চলে যাও তোমারও হাঁচি হবে, চলে যাও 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 চলে যাও। পিপি চলে যাও দাও। বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা আমার। তো হেঁচে কেসে আমি মরে গেলাম বন্ধুরা। ছেলেও কাটছে ভিডিওটা বানাতে গিয়ে। তো এই লঙ্কা যা কথা বলতে পারছি না আমি এখন আলু সিদ্ধ মেখে খাবো বন্ধুরা। তো তোমরা ভিডিওটা দেখে নিও, আমি খুব কষ্ট করে বানালাম। মানে এই যে লঙ্কা পোড়ার ইয়েতে আমার ছেলেও কেসে কেসে মরে যাচ্ছে, আমিও কেসে কেসে পুরো শেষ হয়ে গেছি, হাঁচি কাশি সব হয়ে যাচ্ছে। দাঁড়াও বাবা। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি, তোমরা সবাই দেখে নিও, ঠিক আছে? আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নতুন কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে আমি বানাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই।